একটি পূর্ণবয়স্ক স্কারলেট মাকাওয়ের দৈর্ঘ্য ৮০ থেকে ৯০ সেন্টিমিটার এবং ১.৫ কেজি পর্যন্ত হতে পারে। স্কারলেট মাকাও দীর্ঘ সময় উড়তে পারে। একটি পাখি ঘন্টায় ৩৫ মাইল পর্যন্ত যেতে পারে। এরা দীর্ঘদিন বাঁচতে পারে। এদের ৪০ থেকে ৫০ বছরের জীবদ্দশা কাল হয়ে থাকে। এরকম বলা হয়ে থাকে যে বন্দিদশায় একটি মাকাও ৭০ বছর পর্যন্ত বাঁচতে পারে। সোনালী মাথুরা তাদের উজ্জ্বল রঙিন পাখনার জন্য বিখ্যাত। তাদের একটি সুন্দর সোনালী হলুদ লাল টিপের ঝুঁটি আছে। এই পাখিটির গায়ে সোনালী, কমলা, লাল, কালো ইত্যাদি অনেক রঙের সমাহার লক্ষ্য করা যায়। সব থেকে উল্লেখযোগ্য বিষয় হলো এদের চকচকে সুন্দর পালকগুলো। ছেলে সোনালী মাথুরা মেয়েদের চেয়ে বেশি রঙিন। তাদের বুকে আছে লাল রঙের পালক এবং কিনার বিশেষ ধরনের। তাদের কেন্দ্রীয় লেজের পালকে কালো দাগ আছে। সোনালী মাথুরা সম্পর্কে আরও বিস্তারিত জানতে সোনালী মাথুরাকে নিয়ে আমাদের প্রামাণ্য চিত্রটি দেখুন, যার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া হয়েছে।